ভয়েসটা রেকর্ড করো। তাহলে আর কি মামা কই মামা নেই এই কথা কও। বসে পড়ো, কথা বলছি আমি। ওই দিদি পারবে না চশমালা আপনি আরেকটা কি আমি সেই সরস্বতী যাকে তোমরা হেলায় হারিয়েছ, যাকে বিনার করে সূর্যরায় শুধু তোমরা দাও না। রূপেরক্ষী গুলি সরস্বতী বলে আমরা আমাকে তোমরা তোমাদের ঘরে নিয়ে সাজাই রাখি। কিন্তু কই শীঘ্রই নির্বাচন রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা আর তো কোনো গুণ খুঁজে পেল না আমি মধ্যে। কখনো তো জানতে চাইবে না আমি গান গাইতে পারি কিনা, ছবি আঁকতে ভালোবাসি কিনা। ওই তোমরা যেগুলোকে সরস্বতী বলা সেগুলো কি ছিল না আমার মধ্যে? আমার মনেও তো সুর ছিল, কত রং ছিল, ছবি ছিল, কিন্তু সেই সব তোমরা ঘরে কাজে ফিরে আগে দিতে দিলে। তোমাদের বলো একটা সময় আমিও ভুলে গেছি নিজের স্বপ্নগুলোর কথা। আমি সেই সরস্বতী যে অবসরে নীল মাথায় কথা বলছি তোমাদের সদাই রঙিন উড়ে চকের উপর উড় তুলে কত শত ছবি তুলেছি আসল বানাবার ছলে। মুখে বলি এগুলো আমার অবসরের শখের কাজ। না না, শুধু শখ ছিল না, এ ছিল ভালোবাসার দায়িত্ব। উষ্ণতা দেওয়ার এক নীরব প্রতিষ্ঠা। আমার শিল্প ছিল না, তাই তাকে শিল্পী বলা হয়। আমার জ্ঞান ছিল সোনামুখী ফুলের ভাগায়। আমি আঁকিনি গ্যালারির আমি গড়িনি ভাস্কর্য, আমি সোনার সংসারে গড়েছি দিন রাতের ধারাবাহিকতা। আমার কাজের কোনো স্বাক্ষর ছিল না, কারণ সংসারের স্বাক্ষরের প্রয়োজন পড়ে না। আমার সৃষ্টির কোনো প্রদর্শনী হয়নি, কারণ তা প্রতিদিন ব্যবহৃত হতো। আমি শিখেছি সময়কে মেপে নিতে, নীরবতাকে সঙ্গী করতে, আর অভাবকে শিল্পে দিতে। আর যখন পুরনো কাঁথার সেলাই খুলে যায়, আসনের ভাঁজে সময়ের দাগ পড়ে, দেয়ালের নকশা মলিন হয়ে আসে, তখনও আমি সেখানে আছি। আমার হাতের ছাপ মুছে যায়নি, শুধু তার লেখা হয়নি। আমি সেই সরস্বতী যাকে তোমরা হারাই হারিয়েছ। ওই যে ঘাড়ুটিয়ে একবার যে দেখো, হাজার বছর ধরে বনে বনে কি প্রকাণ্ড এক শিল্প মন্দির রচনা করেছি আমি। কাছে এসো, এই রঙিন আলোয় আমার সেলাই করা কথাগুলো একবার কাছ থেকে দেখো। কত শত ছবি এঁকেছি দেখো। হয়তো মন ফুটে বলবে না কিছু, কিন্তু আমি জানি তুমি বিস্মিত হবে, কারণ তুমি তো সরস্বতীর পূজারী। আমি থামিনি, সৃষ্টি করে চলেছি।
নীরবে অবিরাম। আমি যে তোমাদের মা, আমি লক্ষ্মী, আমি সরস্বতী, আমি দুর্গা, আমি মহাকালী। আমি হারাইনি, আমি অপেক্ষায় ছিলাম। আমি হারাইনি, আমি অপেক্ষায় ছিলাম। আমি বিস্মৃতা, আমি সেই সরস্বতী যাকে তোমরা হেলায় হারিয়েছ।